আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন, আর এ বসন্তকে জড়িয়ে ধরেছে বিশ্ব ভালোবাসা দিবস। তাই তো অজস্র ফুল ফল নতুন পাতায় নানা রঙে সেজেছে প্রকৃতি, গাছপালার সঙ্গে সব প্রাণেও লেগেছে বসন্তের রং। সার্বজনীন উৎসব পহেলা ফাল্গুন উদযাপনে যে যার মতো আনন্দ ভালোবাসায় যুক্ত হয়েছেন। তবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলার এই ঋতুরাজ বসন্ত আবার হারিয়ে না যায় সেই শঙ্কা দানা বেঁধেছে কবি ও বিশেষজ্ঞদের মনে। কুষ্টিয়া থেকে এস এম লিটনুজ্জামানের পাঠিয়েছেন প্রতিবেদনটি, জানাবেন সুরাইয়া সীমা। আজকে সূর্য রং ছড়িয়ে দিয়েছে প্রকৃতিতে, গাছে গাছে ফুল ফল নতুন পাতা, আলো বাতাস আবহাওয়া সবখানে পরিবর্তনে প্রকৃতি সেজেছে নবরূপে। ফাল্গুনের এই আহ্বানে মানব প্রাণেও আলোড়ন তোলে। বসন্তের দক্ষিণা বাতাসে ঝরে পড়ছে জীর্ণ শুষ্ক পাতা, বাংলার অপরূপ প্রাকৃতিক বিন্যাসে বসন্ত তার আপন গৌরবে ঋতুরাজ মর্যাদায় আগমন ঘটিয়েছে। শীত ঋতু শেষে উৎসব আয়োজনের উন্মাদনায় বসন্তে জাগ্রত হয়েছে মানুষ ও প্রকৃতি। প্রকৃতির এই আনন্দের রং সব প্রাণীর মাঝে ছড়িয়ে পড়েছে, গাছপালা পাক পাখালি মানুষ সব সমবেত হয়েছে বসন্ত উৎসবে। আর তাই পয়লা ফাল্গুন আর ভালোবাসার এই ক্ষণ ধরে রাখতে নিজেরও প্রকৃতির ছবি তুলছেন অনেকেই। বসন্ত মানেই আমাদের রাঙিয়ে তোলে নতুন জীবন, বসন্ত মানেই আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাই। ভালোবাসা আর বসন্ত এই যুগসূত্রটা অনেক আগে থেকেই, যেখানে ভালোবাসা সেখানে ওই বসন্ত। আমরা অনেক ছবি তুলতে আসছি ফ্রেন্ড সার্কেল মিলে, একটা আনন্দের বিষয়। একটা ফুল ফোটে, আপনার মৌসুমি যে ফুলগুলো আছে, শিমুল ফুল, কোকিল ডাকে, প্রেমের মাস এক কথায়, মানে রঙিন একদম বর্ণিল একটা সময়। পুরো প্রকৃতি জুড়েই উৎসব শুরু হয়েছে, তবে জলবায়ু পরিবর্তনে হারিয়ে যাচ্ছে ঋতুর বৈশিষ্ট্য, এ বিপর্যয় বসন্তের উপরও পড়তে পারে এমন শঙ্কা কবি সাহিত্যিকদের। যদি নদীকে না বাঁচানো যায়, জলবায়ু পরিবর্তন আমরা বলছি, তো জলের সাথে নদীর সম্পর্ক আছে না, তো এই বিষয়গুলো তো অবশ্যই প্রভাব পড়বে, তখন হয়তো এভাবে আর বসন্ত বন্দনা হবে না। কোনো বসন্ত তার সমহিমায় আছে বলেই মনে করি, কিন্তু যে কোনো ঋতুর মানে বিপর্যয় মানেই বুঝ ধরে নিতে হবে যে একটা প্রাকৃতিক বিপর্যয়, এবং প্রকৃতি যদি ক্ষুব্ধ হয়, প্রকৃতির যদি ক্ষতি করি আমরা, সেই ক্ষতিটা কিন্তু মানব প্রজন্মের উপরেই পড়বে। বাংলাদেশের সবুজ শ্যামল প্রকৃতির দিকে চোখ মেলে তাকালেই দেখা যায় ঋতু বৈচিত্র্য। চলতি বসন্তেও সেই বহুমাত্রিক সুস্পষ্ট, তাই সব দুশ্চিন্তা দূরে রেখেই পয়লা ফাল্গুনের রং আর ভালোবাসার উৎসব আমেজে মাতোয়ারা সারা বাংলা। সুরাইয়া সীমা, নিউজ ডেস্ক, বাংলা টিভি।